তো হ্যালো গাইস, তুমি সবাই কেমন আছো? তো আমরা পাটুলি যাচ্ছি, থামনেল দেখে তো বুঝে গেছে কোথায় যাচ্ছি। তো আমরা নিউ সুবিধার জন্য সেটআপ মানে কিনতে যাচ্ছি এই চ্যানেলের জন্য। গেমিং পিস হবে গাইস, এক্সারসাইজ এক্সারসাইজ না এক্সারসাইজ কি আবে পনবেল নিকলনা এক্সাইটমেন্ট है गाइस। গেমিং পিসি কিনবো, খুবই আনন্দ হচ্ছে। তো আমরা 12:30টার দিকে ট্রেন, তো ট্রেন মানে লেট আছে। আমাদের সাথে যাবে আমাদের ভাই, আমাদের সাথে আমাদের ভাই যাবে। ঠিক আছে যাই, তো ট্রেনে উঠলে তোমাদের সাথে দেখা করছি। ছোট হ্যাঁ তো গাইস তো ফাইনালি চলে এসেছি। We're free now. Windows down, let the breeze flow. Endless miles to carry us. Nothing ahead, just sky and dust. গাইস চলে এসেছি। প্রচুর এক্সাইটমেন্ট হচ্ছে গাইস। এখন কি টোটোতে চাপবো, সাইকেল নিতে এসেছি মানে নাই, সামনে টোটোতে চাপবো। ওই তো এই বাজারটা ডান দিকে দিয়ে ভিতর দিকে যাও, সামনে বাজার। আমরা এখানে 9-এ সাইকেল নিতে এসেছিলাম স্কুলের পাটুলিতে দিকে। গাইস এবার ভিডিও দেখবা, কোয়ালিটি দেখবা গাইস। আজকে থেকে আমাদের কোয়ালিটি ইনক্রিজ হবে আপনাদের জন্য শুধুমাত্র। শুধু আপনাদের জন্য। আপনার এক্সাইটমেন্ট, খুবই এক্সাইটমেন্ট হচ্ছে। Stars will soon be our guide. In this car, you by my side. তো গাইস চলে এসেছি। আর গাইস খুবই একটু মন থেকে একটু ভয় লাগছে। বিল করাবো পিসি, চলে এসেছি মনে হয় গাইস। এটাতে গাইস দোকানে চলে এসেছি। তো এখন আমরা দেখছি কি ভালো হবে। এটা দোকানটা সবই পাওয়া যায় এখানে। এমনি হবে এখানে কানেক্ট না দিলে তুমি রিচার্জই করবি। আমাদের বিল হয়ে গেছে, তো কালকে নিতে আসবো ফাইনাল। আজকে অ্যাডভান্স আঙ্কেল দেখাবো গাইস। দিয়ে গেছে, তো এখন বাড়ি যাবো, অনেকক্ষণ হয়ে গেছে। তো কালকে আবার এই দোকানে এসে দেখা হয়েছে, তো এখন গাড়ি করে যাবো। রোদ গাইস, সেই রোদ পড়ছে। গাড়িটা আমি গিয়ে গাড়িটা ওর গ্যারেজে দিয়ে দিই। হ্যাঁ, এবার ওকে টুকটাক গাইড করো আমাকে, এবার গাইড করো। যাই না পেট্রোল তো না। না ওয়ারেন্টি গ্যারেন্টি এখন নেই শোরুমে। তো গাইস আজকের এখানে স্টপ, আবার কালকে সন্ধ্যাবেলা নিতে আসবো, তখন দেখাবো। তো আজকে তো আমরা দেখতে থাকো টানা ভিডিওটা, লিমিটে থাকি। কালকে আবার আসার সময় দেখাবো, ঠিক আছে? ঠিক আছে। তো গাইস আমরা বিকালবেলা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি ফলেয়া স্টেশনে। তো তারপর পাটুলি যাবো, পাটুলি থেকে ডাইরেক্ট মাঠের ভিউটা দেখো। তো আজকে ফাইনালি আজকে তো আজকে ফাইনাল আমাদের কিছু ফিল্ড হয়ে যাবে, মানে হয়ে গেছে, ফিল্ড হয়ে গেছে। আমরা যাচ্ছি, দেখবে তোমরা দেখো। আমরা ট্রেনে গিয়ে দেখাচ্ছি, মানে স্টেশনে গিয়ে দেখাচ্ছি। পাঁচ থেকে দুটো ট্রেন আছে। Open skies, an endless road. Wheels keep turning, feeling bold. Sun is setting in the west. Peaceful heart is feeling blessed. Mountains high and valleys low. Time moves slow where we go. Radio softly playing tunes underneath the silver. পাটুলি স্টেশন। ফাইনালি পাটুলি। Stars are shining bright. Feel the freedom take its flight. এখন গিয়ে টোটোতে চাপবো কালকের মতন আবার। Dream
মাইক্রোফোনের কমে ছিল একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা মাইক্রোফোনের কমে ছিল। Passing towns and empty fields. Forget তো গাইস একবার দোকানে গিয়ে দেখাচ্ছি। তো guys, দোকানে চলে এসেছি। চলে এসেছি। ওরা আটকে গিয়েছে। হ্যাঁ বলেছে তো তোমাদের থেকে করে দেবে, তারপরে আমাদেরটা তোমরাও দিয়ে দিয়ে তোমাকে রেডি করে দিচ্ছে উইন্ডোজ 11। আমরা যেই হোক একজন তোমাদের বাড়ি গিয়ে হ্যাঁ, আমাদের তো বলেছে। সেটা। তাহলে আমি বাড়ি কবে যাবে? বাড়ি দেখি বুধবার দিন যাব, কারণ ওরা তো রাস্তায় আটকে পড়েছে এখন যে পরিস্থিতি। আর এটা এখন ঠিক করবো না, তোমার বাড়িতে কুলারটা ঠিক হবে। ওকে চলো চলো, ইউটিউব টিউটিউবে ছাড়বে নাকি আমাদের? এখান দিয়ে আসছি বাবু। দাঁড়া, জোর হবে নাকি? তোমার বাড়ি গিয়ে যে সেট আপটা করে দিয়ে আসবো, তখন তোমার ফাইনাল বিল দেবো। আজকে একটা আমাদের ছবিটাই তো আনি নাই, ভুলেই গেলাম। এতটা এক্সাইট হয়ে পরের গেলাম, দিন ভুলে গেলাম। এখন দিয়ে দাও, পরের দিন নিয়ে চলে আসবা। এখন তো জায়গাটার নাম বলে দাও, কোথায় একটু জোরে বলো। মহাজন প্রতীক সুমন ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার। ফোন নাম্বারটা? ফোন নাম্বার 9732555062। বাড়ি যাবো, পিসি কেনা হয়ে গেছে গাইস, পিসি কেনা হয়ে গেছে। বাড়িতে গিয়ে এখন ফাটে তো সেটা আমাদের এখন পেমেন্ট দেওয়া হচ্ছে, আগে হাফ দেওয়া হয়ে গেছে। আমাদের বেশি মিনিট হয়ে গেছে, বাড়ি যাবো। পিসি কেনা হয়ে গেছে গাইস, পিসি কেনা হয়ে গেছে। বাড়িতে গিয়ে এখন ফাটে তো সেটা দাও দাও গিফট হয়ে গেছে। আমাদেরকে গিফট উপহার হিসেবে গিফট এটা দিয়েছে। আমরা বাড়ি গিয়ে কথা বলছি, বাই বাই। সেটা বাড়িতে ঢোকার সময় কথা বলছি, বাই। আমরা এখন সেটা নিয়ে এখানে চলে এসেছি, চা খাবো। কট দেয় না, কট দেয় না, এখন দেয়নি। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, সব দিয়ে এক প্যাকিং করে। এখানে সব আছে, মনিটর, মানে সাউন্ড স্পিকার আছে না, জানি তো। তো আমরা এখন সব নিয়ে চলে যাচ্ছি স্টেশনে, নামবো আর কিছুক্ষণ পরে। মজা লাগছে গাইস, মজা লাগছে। লাইক বাইরে থেকে দেখবে গাইস, ফুটিয়ে দেবো। নকল করে দেখে ব্যাটারি থেকে তো শুধু পাওয়ার সাপ্লাইয়ের দাম বেশি। হ্যাঁ বুঝিস গাইস তো দেখো। গাইস, গাইস তোমাদেরকে দেখাবো কালকে। ওই ওটাতে কিডনি আছে, তোর কাছে কিডনি। তো তো হ্যালো গাইস, তো আমরা বাড়ি চলে এসেছি। তো এখন
সব খুলছি, প্যাকিং খুলছি, খোলার পরে তো এখানে সেটা মানে লাগাবো, বসাবো। আমাদের এখানে বর্তমানে আমাদের গেমিং কোনো টুল নেই, চেয়ার নেই, তো আস্তে আস্তে সব করবে আমাদের, সব হবে। এখন প্রথমে পাওয়ার সাপ্লাইটা খুললো, এটা হচ্ছে এখানে আছে মেন কিডনি, এটার ভিতরে এই তো আমাদের মনিটর। Bright, feel the freedom take its flight. Open road dreams tonight. Driving down the endless road, night sky above, friends by my side. Wheels turning on and on, finding peace where shadows hide. গাইস আমাদের হয়ে গেছে, সব এখানে বসে নিয়েছি। তো কেমন লাগছে, সব এলোমেলো হয়ে রয়েছে। এখন শুধু লাইনটা দেবো এখানে, তারপরে আমাদের সিপিইউটা চলবে, মনিটরটা অন করবো, ওরকে একটা ভিডিও চালিয়ে দেখাবো কেমন হয়েছে। লাগবে তো, ঠিক আছে তো? এখন দাদা বন্ধ করবো কিভাবে? বুঝছে এই দেখো গাইস, একটা ফোনকে চালাবো, বুঝলি? তবুও তোমার এখন খুলছে। হ্যাঁ আছে, কি হবে ভিতরে? Hearts in sync, বাক্সে দেখবেন ও মেকানিক্যাল কিট কিবোর্ডটা হয়তো নতুন না, কিবোর্ড ওপেন বক্স ডেলিভারি। rivers whisper, calls our names. Memories in every stride. No need for maps, no need for games. Under the stars we ride together, chasing dreams and chasing time. In the darkness, feeling brighter. Daddy, good girl, she know how to make a man happy.